হ্যালো এভরিওয়ান, ফিরে এসেছি নতুন একটি ভিডিওতে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ভেহিকেলস। আর এই নিউ ভেহিকেলসগুলো কিন্তু এখন আমি তোমাদের সাথে অ্যাসেম্বল করে দেখাবো। তো বন্ধুরা, লেটস গো। তো গাইস, প্রথমে যে ভেহিকেলসটিকে আমরা অ্যাসেম্বল করতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর এবং নাইস কালারফুল একটি মিনি বাস। ওয়াও ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটি ভেহিকেলস। আর এটাকে কিন্তু আমরা এখন অ্যাসেম্বল করে নিব। এটা হচ্ছে একটি মিনি বাস। আর মিনি বাসের আপার পার্টটা এটা, আর আপার পার্ট রয়েছে আমার হাতে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর মিনি বাসের যে লোয়ার পার্টটা সেটাকে আমরা এখন আমাদের হাতে নিব। দেন তোমরা দেখতেই পাচ্ছ এই পাশে রয়েছে এই মিনি বাসের লোয়ার পার্টটা। তো গাইস, এটা কিন্তু অনেক সুন্দর একটি লোয়ার পার্ট, নাইস কালারফুল, অনেক গর্জিয়াস লুক। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই রুইলটা কিন্তু অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, নাইস কালারফুল একটি গর্জিয়াস লুক আলার লোয়ার পার্টটা। ওয়াও। তো দোস্তরা, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু এই ভেহিকেলসটি। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটি মিনি বাস। তো গাইস, এটাকে কিন্তু আমরা আমাদের আপার পার্টের সাথে অ্যাটাচ করে দিব। তো তোমরা দেখতেই থাকো, একটা একটা করে এটাকে আমরা অ্যাটাচ করে দিচ্ছি। তো প্রথমে আমরা এটাকে পয়েন্টে বসিয়ে নিয়েছি এবং এর যে স্ক্রু হোল রয়েছে, স্ক্রু হোলের মধ্যে আমাদের এই স্ক্রুগুলা দিব এবং তারপরে আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করে দিব। তো ফ্রেন্ডস, একটা একটা করে স্ক্রু হোলে স্ক্রুগুলা দিচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ। ও নো, স্ক্রুটা আমার হাত থেকে পড়ে গেছে ফ্রেন্ডস। ইয়েস, আমরা কিন্তু এখন এগুলাকে অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, আমরা একটা একটা করে এই ভেহিকেলসগুলোকে অ্যাটাচ করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি এই 4টা স্ক্রুকে আমরা অনেক সুন্দরভাবে টাইট করে ফেলেছি। আর এটাকে আমরা অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলেছি। ওয়াও, নাইস কালারফুল একটি ভেহিকেলস। তো বন্ধুরা, এটাকে আমরা আমাদের এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটা নিব সেটা হচ্ছে একটি অনেক সুন্দর নাইস কালারফুল এই হ্যান্ড 3D কার। আর এই হ্যান্ড 3D কারটি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট কালার এবং ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। আর রয়েছে এখানে স্টিকার। ওয়াও গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর এই কালারফুল ভেহিকেলসগুলা। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে নিব। দেন এর যে লোহার পার্টটা রয়েছে এটার সাথে তোমাদের একটু আমি ইন্ট্রোডিউস করে দিব। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এই যে এর লোহার পার্টটা, এর রয়েছে 4টি হুইল এবং এইখানে রয়েছে অনেক সুন্দর ওয়াও স্প্রিং আলা এই হুইলগুলা। তো বন্ধুরা, এটাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে দিব। ওহো হো হো হো। তো বন্ধুরা, এগুলোকে আমরা অ্যাটাচ করে দিচ্ছি। তো বন্ধুরা, একটা একটা করে এর স্ক্রুগুলো আমরা অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা এই হ্যান্ড 3D কারটিকে এই স্ক্রুগুলো টাইট করে দিয়েছি এবং এটাকে অ্যাটাচ করে দিয়েছি। ওয়াও, নাইস কালারফুল একটি ভেহিকেলস। ওহো হো ফ্রেন্ডস, এটাকে কিন্তু আমরা এইখানে রেখে দিব। দেন আমরা ওইখানে রেখে দিয়েছি এবং আমাদের এখন যে ভেহিকেলসটা নিব সেটা হচ্ছে একটি ফায়ার রেস্কিউ ট্রাক। তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি ফায়ার রেস্কিউ ট্রাক। ওহো হো হো। তো দোস্তরা, এটা হচ্ছে একটি পিঙ্ক কালারের ফায়ার রেস্কিউ ট্রাক। আর এই ফায়ার রেস্কিউ ট্রাকের বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সবগুলা কিন্তু এই পার্টসগুলো কিন্তু একই রয়েছে, তো কোনো পার্টস মিসিং নেই। তো বন্ধুরা, যেহেতু এর কোনো পার্টস মিসিং নেই, তো শুধুমাত্র এটা কিন্তু তোমাদের ইন্ট্রোডিউস করানোর জন্য আমি এখানে রেখেছিলাম। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটি ফায়ার রেস্কিউ ট্রাক। ওয়াও। তো
তো গাইস এটাকেও কিন্তু আমরা এখন আমাদের এখানে রেখে দিব। দেন তোমরা দেখতেই পারছো আমরা ফায়ার রেস্কিউ ট্রাকটিকেও এখানে রেখে দিয়েছি। তো তারপরে যে ভেহিকেলসটা নেব সেটা হচ্ছে অনেক সুন্দর একটি নাইস কালারফুল একটি স্কুল বাস। আর তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি এইখানে স্কুল বাসকে এখানে নিয়ে এসেছি। আর এই স্কুল বাসটাকে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে এখন অ্যাটাচ করে দিব। তো গাইস আমরা এই স্কুল বাসটাকে ফিক্সড করার আগে তোমাদের সাথে এই স্কুল বাসের যে লোয়ার পার্টটা রয়েছে এটাকে আমরা একটু ইন্ট্রোডিউস করে দিব। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এইখানে রয়েছে স্কুল বাসের লোয়ার পার্ট। ওয়াও বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এর কিন্তু রয়েছে 4টি হুইল। ও হো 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 হো, ওয়াও নাইস লুকিং, অনেক সুন্দর একটি স্কুল বাস। আর এই স্কুল বাসের লোয়ার পার্টটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ব্ল্যাক কালারের চকচকে কালার। আর তোমরা কিন্তু বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো বন্ধুরা আমরা এখন এর আপার পার্টটাকে হাতে নিব। দেন আপার পার্টটাকে হাতে নেওয়ার পরে আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এটাকে অ্যাটাচ করে দেবো। ইয়েস। তো বন্ধুরা প্রথমে আমরা এর যে স্ক্রুটা যে ফিক্সড করব সেই স্ক্রুটার পয়েন্টে কিন্তু আমরা বসিয়ে দিব। দেন তারপরে আমরা স্ক্রুগুলো নিব এবং একটা একটা করে আমরা স্ক্রু হোলের মধ্যে দিয়ে দেব। তো ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সামনের দিক থেকে স্ক্রুগুলা অ্যাটাচ করা শুরু করেছি। দেন আমরা এখন স্ক্রু ড্রাইভার দিয়ে এগুলোকে টাইট করে দিব। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি এটাকে অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে ফেলেছি। ওয়াও ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ অসাধারণ একটি স্কুল বাস। আর এর কালার কম্বিনেশনও বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ। এটা কিন্তু পুরাই একটি এসি স্কুল বাস, যেহেতু এই গ্লাসগুলো পুরাই এই ডোরটা আটকানো রয়েছে। তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর। তো গাইস এটাকে কিন্তু আমরা এখন এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটা রয়েছে সেটা হচ্ছে একটি র্যাপ সুপার বাস। আর এই র্যাপ সুপার বাসটিকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে দিব। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এই র্যাপ সুপার বাসের কিন্তু সব কিছুই ঠিক রয়েছে। তো শুধুমাত্র এর উইলগুলা মিচিং রয়েছে। তো এই মিচিং উইলগুলাকে আমরা এইখান থেকে কালেক্ট করব আর একটা একটা করে আমরা এখানে সেট আপ করে দিব। তো ফ্রেন্ডস একটা একটা করে এই উইলগুলাকে কিন্তু আমরা এখন অ্যাটাচ করে দিচ্ছি। এই উইলটাকে আমরা তো বন্ধুরা আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এটাকেও অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমরা কিন্তু এটাকেও অ্যাটাচ করে ফেলেছি। অনেক সুন্দর। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ র্যাপ সুপার বাস, মিনি বাস, ফায়ার রেস্কিউ ট্রাক, হ্যান্ড 3D কার এবং স্কুল বাস এই ভেহিকেলসগুলো কিন্তু এখন আমি তোমাদের সাথে অনেক সুন্দরভাবে অ্যাটাচ করে অ্যাসেম্বল করে বুঝিয়ে দিয়েছি। তো বন্ধুরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। গুড বাই।